আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি দেখাবো 6 ইনগ্রেডিয়েন্টস সালাদ রেসিপি। তো এই সালাদ রেসিপিটা তৈরি করতে আমাদের যা যা লাগছে চলুন দেখে নিই। তারপর এর আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকনটা প্রেস করে নিন যেন সর্বপ্রথম আপনি আমার ভিডিওটা পান। তো ফার্স্টেই আমরা শসাগুলো মানে কিউকাম্বার কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটেছি অ্যান্ড কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটেছি। এখন দিয়ে দিব গাজর, তো ক্যারটগুলো দিয়ে দিব আমরা এখানে। তো এখন আমি দিয়ে দেবো টমেটো। সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি সালাড টাইপের করে। আপনারা যে যেরকম পারেন ইচ্ছা মতো কেটে নিতে পারেন, নো প্রবলেম। তো এখন আমি দিয়ে দিব লবণ, সল্ট দিয়ে দেন আমি মিক্স করে নিব। চামচ দিয়ে মিক্স না হলে আমরা হাত দিয়ে করে নিব। তো আমরা হাত দিয়ে মিক্স করে নিব। চামচ দিয়ে মানে সেরকম স্বাদ হয় না, হাত দিয়ে যে চেপে চেপে যে রসটা বের করা হয় সেরকম একটা স্বাদ আসবে। তো আমি হালকা চেপে চেপে দিচ্ছি। তো দেখুন আমি এখন দিয়ে দিব সরিষার তেল। লবণটা আমরা ইনগ্রিডিয়েন্টস হিসেবে ধরবো না, কারণ লবণ তো আমাদের দিতেই হয়, আর যারা খান না তারা দিবেন না। তো আমি এটা ইনগ্রিডিয়েন্টস হিসেবে ধরে নিই। তো আপনারা আশা করছি আমার এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা